গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে একটা ডিনার সেট, তো যেটার আমি এখন রিভিউ করব। তো দেখে নাও কেমন এসেছে প্রোডাক্টটা। আর তোমরা দেখতেই পাচ্ছ প্যাকিং কিন্তু খুবই সুন্দর এসেছে। এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তো ডেলিভারি দাদা আমাকে ওপেন করে দেখিয়ে দিয়েছিল যে দেখো কোনো প্রোডাক্ট ভাঙা আছে কি না। আমি বললাম যে না, কোনো প্রোডাক্ট ভাঙা নেই, সব কিছু ঠিকঠাকই আছে। তো তারপর আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। এই সেটটার মধ্যে ছিল 6টা ছোট বাটি। দেখতেই পাচ্ছ বাটিগুলো কিন্তু খুবই সুন্দর। এটা আটকে যাচ্ছিল, বার হচ্ছিল না, এয়ার টাইট ছিল। তো এটা দেখো 6টা ছোট প্লেট। প্লেটের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, আর সাইজ কিন্তু মিডিয়াম সাইজ মেনশন করা আছে। আমি এই প্রোডাক্টের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আমার কিন্তু অনলাইন থেকে শপিং করতে খুব ভালো লাগে, কারণ এর দামটা অনেক কম হয়। এগুলো কিন্তু বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে যাবে। আর এটা হচ্ছে 6টা বড় প্লেট। দেখছো ডিজাইনগুলো কত সুন্দর। এর মধ্যে কিন্তু আরও ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমার এটা ভালো লেগেছে, ওর জন্য আমি এটাই অর্ডার করেছি। তোমরা এটা নিশ্চিন্তে অর্ডার করতে পারো, প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। তো তোমার যদি আমার এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ গাইস, বাই বাই, টেক কেয়ার।